আসলে অনেকেই জানতে চায় যে হাইওয়েতে আর নর্মাল সিটিতে বাইক রাইড করার কোনো ডিফারেন্স আছে কিনা। অনেক বড় একটা ডিফারেন্স আছে। হাইওয়েতে বেসিক্যালি আপনি অনেক বড় সড়ো একটা জার্নি করবেন এবং এখানে আপনার যে ভেহিকেলসগুলো ট্রান্সপোর্টেশনগুলো আপনার সাথে থাকবে এগুলো হাই স্পিডে থাকবে। আপনার অনেক কিছু মেনটেন করে চলতে হবে, যেমন হচ্ছে গিয়ে আপনার ফার্স্টে যেটা ঠিক করতে হবে সেটা হচ্ছে কি আপনার টায়ার প্রেশার। আপনার যে কোনো হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে আগে টায়ার প্রেশারটা চেক করবেন যে টায়ার প্রেশার ঠিক আছে কিনা। আপনার এক একটা ভেহিকেলের এক একটা কোম্পানির এক এক রকম টায়ার প্রেশার থাকে, বাইকের জন্য আলাদা আলাদা। তো এটা খেয়াল রাখবেন। এই নির্দিষ্ট টায়ার প্রেশার দেওয়ার পরে আপনারা আপনাদের অন্য অন্য জিনিসগুলো খেয়াল রাখবেন যে ক্লাচ, অ্যাক্সেলারেটর কেবল, ব্রেক এগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা এগুলো টেস্ট করুন। যে কোনো রাইডের ক্ষেত্রেই পূর্বে আপনার এগুলো আসলে টেস্ট করা উচিত আমাদের সবারই, কারণ সেফটি মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট মোটরসাইকেলের ক্ষেত্রে। আর একটা বিষয় যে আপনারা যখন হাইওয়েতে আসবেন অনেকে কী করেন যে কোনো একটা গাড়ির ঠিক পিছনে থাকেন এইভাবে, এই সামনে গাড়িটা আছে এই গাড়িটার পিছনে আছেন, এইভাবে কিন্তু থাকা যাবে না। কারণ সামনে গাড়িটার সামনে যদি কোনো পটহোল থাকে, লাইক কোনো গর্ত থাকে, সেই গর্তটা কিন্তু আপনি দেখবেন না, ও দেখবে। ও কিন্তু মাঝখানে রেখে দুই পাশ দিয়ে বেরো যেতেছে, কিন্তু আপনি ঠিক এটার পিছনে থাকার কারণে আপনি বোঝার আগেই, আপনি রিয়াকশন দেওয়ার আগেই আপনি পথহোলটায় পড়ে যাবেন। তো কী করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি যে কোনো গাড়ির পিছনের চাকার সাথে সাথে থাকবেন। তো চাকার সাথে সাথে থাকলে কি হবে যে ও তো অবভিয়াসলি আপনার সেফ সাইড দিয়ে যাবে, তো আপনি কিন্তু আর এটার পিছনে পড়বেন না। তো এটার ক্ষেত্রে আপনার সেই হিসেবে আপনি অনেক অনেক সুবিধা পাবেন। আর বাংলাদেশে এই যে খারাপ রাস্তা, ভাঙাচোরা রাস্তা, এগুলো অনেক জায়গায় থাকে। তো আমাদের একটু সাবধান হইতে হবে যে যখন আপনারা হাইওয়েতে ক্রুজিং করবেন বা চালাবেন তখন যাতে আপনারা একদম সরাসরি গাড়ির মাঝখানে না থাকেন। আপনারা একটা টায়ার বরাবর রেখে দেন আপনারা রাইড করুন। আর একটা স্পিড লিমিট, অবভিয়াসলি আপনারা যার যার লিমিট অনুযায়ী রাইড করবেন। আমি বলবো না কেউ এত গতিতে চালান, বাট রোডের লিমিট আপনার নিজস্ব লিমিট, সেই অনুযায়ী আপনি বাইক রাইড করবেন, হোক সেটা যতই হোক। আর এখন তো হাইওয়েতে অনেক জায়গায় হচ্ছে কি আপনার স্পিড গান, স্পিড মিটার নিয়ে থাকে। তো কেউই আপনারা রোডে যে স্পিড লিমিটটা আছে সেটা ক্রস করবেন না, সেটা মেনে চলা উচিত সবারই। কারণ একটা রোডের স্পিড লিমিট কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করেই দেয়। আর অবভিয়াসলি হাইওয়েতে রাইড করার সময় গ্লাভস, তারপরে যত প্রোটেকশন গিয়ার্স, হেলমেট তো মাস্ট। আর একটা ব্যাপার হচ্ছে লুকিং গ্লাস। হাইওয়েতে লুকিং গ্লাস সবসময় আপনারা চেক করে নেবেন যে আপনারা পুরো ফুল ভিউ পাচ্ছেন কিনা। আর লুকিং গ্লাসটা এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন কোনো কিছু ওভারটেক করবেন, এবং এই যে সিগন্যালগুলো দেখতেছেন বাসওয়ালারা কিন্তু এরকম অনেক সিগন্যাল আপনাকে দিবে, এই সিগন্যালগুলো কিন্তু ফলো করতে হবে আপনার। কারণ ওরা ওরা অনেক সময় এদিক ওদিক মোড় নিয়ে নেয়, এই টাইমগুলোতে আপনার সিগন্যাল গুলো খেয়াল করতে হবে যে ওরা কি বলতেছে, ওরা থামতে বলতেছে না যাইতে বলতেছে। কারণ ওরা কোনো কোনো সময় কিন্তু আপনাকে বলবে থামার জন্য, কোনো কোনো সময় বলবে যাওয়ার জন্য। তো এইগুলো কিন্তু আপনার হাইওয়েতে এই সিগন্যালগুলো খুব মেনটেন করবেন। বাস ট্রাকের বড় বড়গুলোর ক্ষেত্রে কিন্তু ওরা এগুলো করে থাকে রাস্তায়। হাইওয়েতে একটু নোটিস করলেই আপনারা খেয়াল রাখতে পারবেন যে যে হেল্পারটা থাকে বা ড্রাইভার থাকে সে নিজেও মাঝে মাঝে আপনাদেরকে সিগন্যাল দেবে যে না এখন ক্রস করো বা এখন স্লো ডাউন করো। এই জিনিসগুলো খুব হেল্পফুল। তো আমি আসলে তাদেরকে থ্যাঙ্কস বলতে চাই, যারা যে বাস ড্রাইভার বা ট্রাক ড্রাইভার যারা আছে, তারা আসলে আপনার এগুলা অনেক কিছু মেনটেন করে। সবাই করে না, বাট যারা করে তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাদের রোডে এরকম একটা সেফটি মেনটেন করে আমাদেরকে বাইক রাইড করাচ্ছেন। আসলে এগুলো আসলে সবারই করা উচিত, সবার শেখা উচিত কিছু সিগন্যাল, যেগুলো হচ্ছে হাইওয়েতে আমাদের অনেক কাজে লাগবে এবং আমাদের প্রোটেকশনের জন্যও লাগে আসলে এগুলো। আরেকটা সেটা হচ্ছে কি আপনারা যখন কোনো কিছু ওভারটেক করতে যাবেন বা লেন পরিবর্তন করবেন, আগেই আপনারা সিগন্যাল দিবেন, লুকিং গ্লাসে দেখবেন সব ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে ওভারটেক করবেন। আচ্ছা, ওভারটেকিং যেটা যখন করবেন সেটা হচ্ছে কি আপনি যখন ওভারটেক করবেন অবশ্যই আপনি সিগন্যাল দিবেন একটা ডানে, সিগন্যাল দেওয়ার পরে আপনি দেখবেন, দেন আপনি ক্রস করবেন এবং স্পিড আপ করবেন। স্পিড আপ করার ক্ষেত্রে কী হবে, আপনার যখন পিছনে কোনো গাড়ি থাকবে আপনি তাকে ইজিলি ওভারটেক করতে পারবেন, ইজিলি। তো সবসময় ওভারটেকিং করতে আগে ইন্ডিকেটার দিবেন, লুকিং গ্লাসে দেখবেন। আর যদি কেউ ব্লাইন্ড স্পটে থাকে আপনি অ্যাক্সেলারেট করার জন্য আপনি তাকে কাটায় আসতে পারবেন। তো সে যদি আপনার ব্লাইন্ড স্পটে থেকে থাকে, সেও যদি আপনাকে ওভারটেক করতে থাকে আপনি তাকে ওভারটেক করে চলে যেতে পারবেন।
সেম স্পিডে রেখে কখনো আপনি লেন পরিবর্তন করবেন না। সেম স্পিডে রেখে লেন পরিবর্তন করলে হয় কি যে আপনার ব্লাইন্ড স্পটে যারা পড়ে যাবে তারা হচ্ছে গিয়ে প্রবলেমে পড়বে। এই জিনিসগুলো, টুকটাক জিনিসগুলো আপনি মাথায় রাখলে আপনি ইজিলি বাংলাদেশের যে কোনো জায়গায় এবং সেফটি লস যে আইনগুলো রুলসগুলো আছে এগুলো মেনটেন করে যান, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি বাইক রাইড করতে পারবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না।